আপনার ফোনে ভূমিকম্পের অ্যালার্ট পেতে প্রথমে আপনার ফোন থেকে সেটিংয়ে প্রবেশ করতে হবে। সেটিংয়ের পর যে পেজটি আসবে সেখান থেকে লোকেশন যে অপশনটি আছে এটি নির্বাচন করতে হবে। তারপর লোকেশন সার্ভিসটিকে অন করতে হবে। তারপর দেখবেন যে নিচের দিকে আর্থকুয়েক অ্যালার্ট নামে একটি অপশন আছে, এটি নির্বাচন করে এটিকে অন করে দিতে হবে। তবে শর্ত হলো আপনি ভূমিকম্পের অ্যালার্ট পাবেন যদি আপনি 4.5 মাত্রার ভূমিকম্পের বা 4.5 মাত্রার ভূমিকম্পের বেশি অঞ্চলে থাকেন, সেই ক্ষেত্রে আপনি ভূমিকম্পের অ্যালার্ট পাবেন, তাছাড়া পাবেন না।